মস্তি কোলাহল, কলকাতা মানে মিছিলের ঢল, কলকাতা মানে তোমার ছোঁয়া, কলকাতা মানে ক্যানভাস তুলি, কলকাতা মানে অন্য তুমি, কলকাতা মানে তোমায় পাওয়া। এ কলকাতা চিনিয়েছে তোমাকে, এ কলকাতা মিশিয়েছে তোমাতে, আমার শহর তোমার স্মৃতি। এ কলকাতা ভাসিয়েছে তোমাতে, এ কলকাতা। আজ অনেকদিন পর লিখতে বসলাম। ডায়েরি আর ডায়েরির পেজটা আমার হলেও তোমার কথা আবার লিখছি। তোমাকে ভালোবাসার পর মনে হয় কলকাতার প্রেমে আরো গভীরভাবে পড়েছি। আমি প্রায় আসি লেকের ধারে সময় কাটাতে। কত কিছু লিখতে ইচ্ছে হয়, কিন্তু কিন্তু সবই ডায়েরিতে জায়গা পায় না। কিন্তু আজ আজ না লিখে পারলাম না। বাঘাযতীনে আমার অনেক বন্ধু থাকে, তুমি তো জানো। কিন্তু এখন আর সেইভাবে যাওয়া হয়ে ওঠে না কলেজের চাপের জন্য। বাঘাযতীন যেতে না পারলেও এই জায়গাটা আজ আমার অনেক কাছের। এই জায়গা থেকেই সে অনুভূতি শুরু হয়েছিল যা আজও শেষ হয়নি। তোমার দিদির জন্য বই কিনতে কলেজ স্ট্রিট গিয়েছিলাম, মনে আছে? ওই দিনটা বেশ ভালো কেটেছিল আমাদের। দিদি নিজের বই খুঁজতে ব্যস্ত ছিল, আর আমরা আমাদের গল্পে। কিন্তু কলেজ স্কোয়ারে যখন তোমার বাবা আমাদের দেখে ফেলেছিল, সত্যি বলছি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। মনে আছে এইচএসসির পর আমাদের কাটানো দিনগুলো? রামকৃষ্ণ মিশনে ভর্তি হয়েছিলাম স্পোকেন ইংলিশের কোর্স করার জন্য। সত্যি বলতে কিছু শেখার জন্য নয়, সপ্তাহে 3 দিন দেখা করার এর থেকে নিরাপদ জায়গা হতে পারে না এই ভেবেই ভর্তি হয়েছিলাম। ক্লাস শেষ হওয়ার পর কখনো আমাদের প্রিয় ধোসার দোকানে, আর কখনো গোল পার্কের ফুটপাতের ভিড়ে হারিয়ে যেতাম। রামকৃষ্ণ মিশনের লাস্ট বেঞ্চের ডেস্কে তুমি তোমার পার্সটা ফেলে এসেছিলে। তোমার মনে পড়েছিল বাসে টিকিট কাটার সময়, তখন কতই না গাল ফুলিয়ে আফসোস করেছিলে ব্যাগটার জন্য। অবশ্য
আফসোস ব্যাগটার জন্য ছিল না, ছিল ব্যাগে রাখা আর সেই দুল দুটোর জন্য। কি উপলক্ষে তোমাকে ওই দুল দুটো দিয়েছিলাম মনে নেই, কিন্তু পরের দিন ক্লাসে অদ্ভুতভাবে ওই দুল দুটোর একটা মেঝে থেকে আমি কুড়িয়ে পেয়েছিলাম। জানি না কি ভেবে তোমাকে আর বলিনি, যত্ন করে রেখে দিয়েছিলাম আমার পকেটে। দুলটা আজও আমার কাছে আছে। তোমার হাত ধরে সরস্বতী পুজোয় প্রিন্সেপ ঘাট হয়তো আর হবে না, হয়তো তোমার সাথে ময়দানে পায়চারি করা আর হবে না, ভিক্টোরিয়ার মাঠে তোমার কোলে মাথা রেখে গল্প করা হয়তো আর হবে না। ধর্মতলা ঘুরে তোমার সাথে শপিং করার ইচ্ছেই রয়ে গেল। সূর্যাস্ত হচ্ছে, এবার তোমাকে যেতে হবে। আমরা একসাথে এই লেকে কতই না সূর্যাস্ত দেখেছি, তাই না? জানো, আমি ওই দিনগুলোর জন্য আফসোস করি না, শুধু মনে হয় যদি আরো কিছু মুহূর্ত তোমার সাথে কাটাতে পারতাম, তাহলে আজকে আমার কাছে আরো কিছু স্মৃতি থাকতো মনে রাখার জন্য, ভালো লাগার জন্য। যদি আমি তোমার জীবন থেকে ওই দুল দুটোর মতো হারিয়ে না যেতাম, তাহলে কেমন হতো? কেমন হতো যদি এখন পাওয়া আমার ছোট বড় সুখ দুঃখগুলো তোমার সাথে ভাগ করে নিতে পারতাম? আমি জানি ভালোই হতো, একসাথে তো আমরা ভালোই ছিলাম, কারণ তখন আমরা একে অপরকে ভালোবাসতাম। আর আমি এখনো তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি এখনো তোমাকেই ভালোবাসি আমার প্রেমের কলকাতায়। আমাদের প্রত্যেকের জীবনে একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছে থাকে, যেটা আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকি। যে স্বপ্ন আমাদেরকে বর্ণনা করে, যে স্বপ্ন আমাদেরকে সম্পূর্ণ করে, এই স্বপ্নটাই ভালোবাসা। আর আমার কাছে এই স্বপ্নটা তুমি। কোথায় গেল সেই রাত, কোথায় গেল সেই হাত,
গেছে সময় আর তুমি বদলাইনি সেই আমি। কলকাতা মানে তোমার স্মৃতি, কলকাতা মানে পুরনো রীতি, কলকাতা মানে স্নিগ্ধ বিকেল, কলকাতা মানে ফেলুদা ব্যোমকেশ, কলকাতা মানে প্রেমের আবেশ, কলকাতা মানে এ কলকাতা বুঝিয়েছে তোমাকে, এ কলকাতা ভুলিয়েছে তোমাকে, আমার শহর তোমার স্মৃতি। এ কলকাতা ভাসিয়েছে তোমাকে, এ কলকাতা ডুবিয়েছে তোমাকে, আমার শহর তোমার স্মৃতি। এ কলকাতা চিনিয়েছে তোমাকে, এ কলকাতা মিশিয়েছে তোমাকে, আমার শহর